হাই গাইস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই রেসিপি ক্রিয়েটার্স। আজকে সকাল সকাল আমরা বিরিয়ানি করছি, ভাইফোঁটার দিন। ভাবলাম ভালো ভালো বেশ খাওয়া দাওয়া হবে, বেশ ভালোই হবে। তো মা ফার্স্টে সকালবেলা মা বাবা ডিমার্ট গেছিল, কালকে যেরকম বলেছিলাম মা বাবা যাবে, সব সারা মাসের বাজার করে এনেছে। তো সব গুছিয়ে গুছিয়ে নিল, তারপরে পেঁয়াজ, আমি আলু, শসা এগুলো আমি কেটে টেটে দিলাম, আর তারপরে মা মাংসটা করে নিল, আর চাল ফাল সেদ্ধ টেদ্ধ সব মাই করে দেয়। তাই জন্য আমরা প্রথম থেকে রেসিপিটা দেখাতে পারিনি, কারণ তখন আমরা উঠলাম, ফ্রেশ হলাম, একটু খেলাম টেলাম, বিজি ছিলাম। তো লাস্টে আমি দেখিয়ে দেবো কি বিরিয়ানিটা আমরা জাস্ট সাজালাম। এটাই আমাদের মেন কাজ দুজনের। আমি পারি, মানে একটুখানি করেছিলাম বলে করলাম, মানে মা ওগুলো করে দেয়, তো আমরা ওই সাজানোটা দুজনে হাফ হাফ ভাগ হয়ে, আমি সাজাবো বলো, আমি সাজাবো, এই টাইপের করে আমরা দুজনে মিলে করি। সকালে আমরা উঠে চিকেন ফিকেন এনে নিয়েছি, একটু রেডি রেডি হয়েছিলাম, আর সব রান্না হয়েছে। এখন বিরিয়ানি বসেও গেছে, আর শশাটাও কাটা আছে, ও ভালো করে স্যালাড ফ্যালাড বানিয়ে দেবে, পেঁয়াজ টিয়াজ কেটে। এটা ওর কাজ, কারণ এরপর আমি স্নান করতে যাবো, মা অলরেডি স্নান করতে চলে গেছে। তো এইটাই ব্যাকগ্রাউন্ডও ভালো লাগছে, দেখো পেছনে যে ড্রয়িংটা করা আছে ওটা মায়ের আঁকা। তো ঘরে আমাদের সারা ঘরে এরকম আঁকা আছে, বোঝা যাচ্ছে হয়তো। তো যাই হোক, তো কালকে আমি বলেছিলাম আমার ও কি কি গিফট দিয়েছে আমি দেখিয়ে দেবো, বাট টাইম হয়নি, আজকে আমি দেখিয়ে দেবো ডেফিনেটলি এই ভিডিওটা। তো কালকে এসে একদম শরীর ভালো লাগছিল, আমি ঘুমিয়েও পড়েছিলাম 10:30টার সময়। তারপরে আবার পরে উঠে বলছিলাম আমি ঘুমিয়ে পড়েছি, মানে আমি এডিটিং করেছি কালকেরটা পুরো। আজকে ওকে জাস্ট ও ছেড়ে দেবে, আপলোড করে দেবে। আর পুরো এডিটিং করা কমপ্লিট হয়ে গেছিল। তারপরে 10:30টার সময় মানে ফোন রেখে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, ও এখন চুল ফুল কাটতে যাবে। আমি কতবার যাই হোক বলছি, একদম একদম বাটি ছাট করে ফেলবো। তো যাই হোক, ও করে নিক। আবার এই আমি কাট করবো এগুলো। যাই হোক, তো এবার আমরা বিরিয়ানিটা খাবো, বিরিয়ানিটা কেমন হয়েছে না হয়েছে সেটা তো দেখাবো। আমি স্নান করতে আছি, জানি না মা এসে খুলে টুলে ফেলবে কিনা, বা ও হয়তো থাকবে না। আমি টাইমার লাগিয়ে দিচ্ছি, 20 মিনিট রাখতে হয়। আচ্ছা তাই আমিও থাকবো, আমি একটু খুলবো। তার আমি খেয়ে দিয়ে স্নান করবো, কিন্তু চুল কাটতে হবে, ফাঁকা থাকবে। আমার সব কাজ হয়ে গেছে এমনি, তো মানে একেবারে জল ফল ভরা, বিছানা পরিষ্কার করা, এগুলো আমার কাজ থাকে মানে ইউজুয়ালি। তো এগুলো সব হয়ে গেছে। তো কালকে থেকে ওরা আবার অফিস। আমরা এখন পারলে বসে আমি কি কি কালকেও গিফট করেছি সেটা দেখিয়ে দিই, সেটা বেটার হবে। তো এখন ভাবছি কি গিফট সেরিমনিটা দেখিয়ে দেবো তোমাদের। দেখো পেছনে গুবলু বসে আছে। তো আমি ওই মানে দুটো গিফট দিয়েছে, তো আমি টেকনিক্যাল ব্যাপারটা ভালো মানে এক্সপ্লেন করতে পারবো না, তো ওই ওটা দেখাক। আর একটা গিফট আমি আসছি দেখাতে, তো ও আগে ফার্স্টে দেখিয়ে নি, চলো দেখে নেওয়া যাক।
তো এই যে এটা এইভাবে করতে হয়, আর ইউ ক্যান ওয়্যার দিস ওয়ান লাইক দিস, ঠিক আছে। তো কথাবার্তা বলা এতে অনেক বেনিফিটস আছে, ফিচার্স আছে। নয়েজ ক্যান্সেলেশন অত ভালো হয় না, কিন্তু এটা মানে তুমি যদি রেগুলার পারপাস ইউজ করো খুবই ভালো, ভালো ব্যাটারি ব্যাকআপ দেয়, 5 ঘন্টা মতন তুমি টক টাইম পেয়ে যাবে এতে, ঠিক আছে। ইটস স্ট্যান্ডার্ড স্পেসিফিকেশন এয়ারপডসের। আর এটা আমি এই একটা ব্যাকআপ ফোনের সাথে কানেক্ট করেছি দেখানোর জন্য। তো এতে আমি একটা গান প্লে করে দেখাবো। তো এতে আমার যেহেতু এটা অ্যান্ড্রয়েড ফোনের সাথে তুমি কানেক্ট করতে পারো, আমি যেহেতু অ্যান্ড্রয়েডের সাথে কানেক্ট করেছি, তো এখন আমি গুগল অ্যাসিস্ট্যান্ট ইউজ করে এটাকে আমি প্লে করতে পারবো। দেখা যাক হাউ দিস ওয়ার্কস। অলরেডি সব কানেক্টেড আছে। হে গুগল, প্লে সাম সংস। গুগল ভাবছে, এই যে দেখতে পাচ্ছ প্লে সাম সং অটোমেটিকলি চলে আসছে। আমি কিছু করছি না গাইস, অটোমেটিকলি হয়ে যায়। গুগল সাপোর্ট আছে, আইফোন থাকলে সিরি সাপোর্ট আছে, হে সিরি বললে অটোমেটিকলি পিক আপ করে নেবে, করে ক্যান রেসপন্ড টু দ্যাট। টাইম সেট করতে পারো, অ্যালার্ম সেট করতে পারো, নোটিফিকেশন দেখতে পারো, মানে লিসেন করতে পারো, ঠিক আছে। তারপরে ফিচার্স আছে যেতে ফোন তোমাকে টক ব্যাক করবে, তোমার যা নোটিফিকেশন আছে সব বলে দেবে তোমাকে, সব শুনতে পারো। মিউজিক আছে 5 hours প্লে টাইম। দেখো প্লে হয়ে গেছে গান, পজ করে দিলাম, গান বাজছে। তো দ্যাটস হাউ ইট ওয়ার্কস। এবার দেখাবো কিভাবে অ্যালার্ম সেট করতে পারো। স্পেশালি যখন তোমরা বাইকে যাচ্ছ, তখন হতে পারে এক টাইম তোমাকে ভয়েস কম করতে হবে বা ভয়েস বাড়াতে ইচ্ছা আছে, তখন কি করবে? তখন এতে সাপোর্ট আছে যেখানে তুমি ভয়েস সাউন্ড কম করতে পারো, বাড়াতে পারো। এখন গানটা বাজছে, ঠিক আছে, প্লে করে দিয়েছি, দেখে না শুনতে পাচ্ছ? শুনতে পাবে না, আমি শুনতে পাচ্ছি। তো আমি বলবো, হে গুগল, reduce the volume by 25%. See, কত এফেক্টিভ, অটোমেটিক ভলিউম কমিয়ে দেয়। হে গুগল, সেট অ্যান অ্যালার্ম ফর 10 AM. আমাকে কিচ্ছু করতে হচ্ছে না, অটোমেটিকলি পুরো ভয়েস রেসপন্স হয়। ইট ইজ ভেরি গুড। আই উড রেকমেন্ড তুমি এটা অবশ্যই কিনতে পারো। আর তুমি কল রিসিভও করতে পারো, পিক করতে পারো কল উইথাউট ইভেন টাচিং দ্য ফোন। হাউ ক্রেজি ইজ দ্যাট? তোমাদের কাছে নর্মাল ওয়ার্ড যে ইয়ারফোনস হবে, ওতে কিছু কিছুতে বাটন থাকে কল রিসিভ করার জন্য, আর কিছু কিছুতে বাটন থাকে না। আজকাল খুবই কম এতে বাটন আছে, কিন্তু এয়ারপডস থাকলে জাস্ট নিড টু ট্যাপ ওয়ান্স আর কল রিসিভ হয়ে যাবে। কল কাটও করতে পারো, ট্যাপ অ্যাগেন, কল কাট হয়ে যাবে। হাউ ক্রেজি ইজ দ্যাট? অ্যামেজিং, রাইট? তো এইটা হচ্ছে ওয়ান অফ দ্য ফিচার যেটা আমি গিফট করেছি। তো আমি একটা পেয়ার কিনেছি এর সাথে, ঠিক আছে। সো দিস ইজ ফর মাই সেলফ অ্যান্ড দিস ইজ ওয়ান ফর মাই ওয়াইফ। একটা অলরেডি কানে আছে কানেক্টেড, আর একটা এখানে আনপ্যাড। সো এটা তুমি অ্যামাজনে পেয়ে যেতে পারো, ফ্লিপকার্টে পেয়ে যেতে পারো। এমআরপি হচ্ছে তোমার 13,999, 14,000। তো এখন দিওয়ালি সেল ডিসকাউন্ট চলছে, ইউ ক্যান ইজিলি গেট অ্যারাউন্ড 12,000 পেতে পারো। যদি তুমি প্রিপেড মানে কার্ড, ব্যাংক কার্ড, এইচডিএফসি বা কোটাক ইউজ করো, তোমাকে ওখানে অ্যাডিশনাল 1,000-1,200 তোমাকে মতন ডিসকাউন্ট দিচ্ছে। তো ইট ক্যান কাম ডাউন টু 11,000। তো দিওয়ালি গিফট আর কি চাই, খুব আনন্দ। তো ভিডিওটা এখানে শেষ করলাম, টাডাস। তো ও এতক্ষণ এয়ারপডস এর রিভিউটা দিল, ভীষণ হ্যাপি দিওয়ালি গিফট, কারণ অনেকদিন ইচ্ছে ছিল এইভাবে। আর আমি বাইকে যেতে যেতে গান শুনি, তো ভালোই লাগে। আমি এতদিন মানে হেডফোন ইউজ করতাম, যেটা খুবই মানে অস্বস্তিকর। আমার হেডফোন বেসিক্যালি খুব পেঁচিয়ে যায়, তো ও বারবার বলে কি করে হয় না হয়। তো
তো আর সেকেন্ড গিফট যেটা বলেছিলাম কালকে একদমই দেখাতে পারিনি, সেটা হচ্ছে লাল পাড় সাদা শাড়ি, যেটা আমার অনেক দিনের শখ ছিল। এবারে পুজোতে কেনা হয়নি, কারণ এখানে পুনেতে ওইভাবে শাড়ি পাওয়া যায় না, মেলাও মানে বসলো বলে কিনতে পারলাম। তো এটা দিস ওয়ান হচ্ছে ব্লাউজ পিস। আমি এইভাবে পরপর দেখাতে পারি না শাড়ি, বাট এই ব্লাউজ পিসটা ভীষণ ভালো। আর দেখো কাপড়টাও খুব সুন্দর। তো এটা মেলাতে ওরা নিজেরা বানায়, ওরা বললো নিজেরা এটা বেনারসিটা বানায়। তো নাম্বার টাম্বারও দিল যদি আরো পরে শাড়ি লাগে। আর তারপর এই যে এই জায়গাটা হচ্ছে কুচি বা আঁচল, এখন আমি পরিনি তো আমি জানি না। নেক্সট হচ্ছে এটা কুচি বা পাল্লুর সাইডটা, আমি এখনো শাড়িটা খুলিনি বলে বুঝতে। দেন হচ্ছে পুরো এইটা এরকম মানে এই টাইপের যাবে ব্যাপারটা। তো খুবই সুন্দর, খুব সুন্দর, কালারটাও ভীষণ ভালো, আমার পছন্দ হয়েছে। এই যাবে। আর এর সাথে ব্লাউজ পিসটা এখন বানাইনি, পরে বানাবো। তো ও অনলাইন থেকে এই টাইপের একটা ব্লাউজ, যেটা আমি পরেইছিলাম, দেখতেই পাবে ফুল স্লিভ। তো এটা কিনেছি, এটার সাথে আমার মনে হয় খুব ভালো যাবে শাড়িটা। এই ব্যাপারটা আসবে। তো এটাও ভীষণ ভালো, অনলাইনে দেখে নিতে পারো, চাইলে আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো কার থেকে কিনেছি না কিনেছি। তো এই ছিল সেকেন্ড গিফটটা। আর ভিডিওটা একদমই বানালাম না, কালকে প্রমিস করেছিলাম কি গিফটটা দেখাবো বলে আজকে দেখিয়ে দিলাম। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, দুটো গিফট প্লাস বিরিয়ানির কিছু রেসিপি, তাহলে অবশ্যই ভিডিওটা কি করবে, লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব একদম।